এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেড। এই কালারগুলোর লাইফ টাইম গ্যারান্টি রয়েছে, এগুলোর কালারগুলো কখনো উঠবে না। এই ফ্যানটা সবচেয়ে যেটা গর্জিয়াস লুক সেটা হচ্ছে এই ফ্যানটার পুরা বডিটা ঘুরবে কিন্তু মাঝখানের এই ডিজাইনটা ঘুরবে না। অরিজিনাল ফ্যান চেনার উপায় হচ্ছে বডিতে খোদাই করা লেখা থাকবে মেড ইন পাকিস্তান, খোদাই করা লেখা থাকবে। পাক পাঞ্জাব সুপার ফ্যান 100% কপার গ্যারান্টেড, ISO সার্টিফাইড একটা কোম্পানি। মডেলটা হচ্ছে রিগেল, মেড ইন পাকিস্তান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অ্যান ইলেকট্রিকের পক্ষ থেকে আমি ফয়সাল জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, দীর্ঘদিন পর আবার নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমার আজকের ভিডিও যে টপিক, যে আইটেমটা আমি আপনাদের জন্য দেখাবো সেটা হচ্ছে সিলিং ফ্যান। বিশেষ করে পাকিস্তানি ব্র্যান্ডের সিলিং ফ্যান এবং আমাদের দেশীয় ব্র্যান্ডের তিনটা মডেলের সিলিং ফ্যান নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এগুলোর দাম এবং এগুলোর স্পেসিফিকেশন সম্পর্কে আপনাদের একটা মিনিমাম আইডিয়া দিব, যেন আপনাদের পণ্যগুলা ফ্যানগুলো কিনতে সুবিধা হয় এবং আপনার ফ্যান সম্পর্কে একটা মিনিমাম ধারণা নিতে পারেন। দর্শক, চলুন শুরু করছি আমার আজকের ভিডিও। তো দর্শক, ভিডিও শুরু করার আগে সবার কাছে আমার একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আমার চ্যানেলে আমি সবসময় নিত্য নতুন যে ইলেকট্রনিক্স আইটেমগুলো, হোম অ্যাপ্লায়েন্সগুলোর একটা রিভিউ এবং একটা প্রাইস ধারণা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। আইডিয়া রাখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর সামনে আমার বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতেছি, যেমন আমার চার্জার ফ্যান রয়েছে। এই চার্জার ফ্যান নিয়ে আমার আপকামিং ভিডিও আসতেছে, আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। দর্শক, চলুন এবার মূল ভিডিও শুরু করা যায়। দর্শক, গত অভিজ্ঞতা থেকে আমরা বর্তমানে যে ফ্যানটা আপনাদের সামনে নিয়ে এসেছি এটা হচ্ছে পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটা রিগেল মডেলের সিলিং ফ্যান, 4 পাখা বিশিষ্ট একটা ফ্যান। তো এর আগের ভিডিও দেখেও অনেকে আমার থেকে এই ফ্যানগুলো কিনেছিল, খুবই ভালো পজিটিভ রিভিউ পেয়েছিলাম আমি ফ্যানটা থেকে। এটা একটি 4 পাখার ফ্যান। এটার ব্র্যান্ডটা হচ্ছে পাক পাঞ্জাব, মেড ইন পাকিস্তান, পাক পাঞ্জাব সুপার ফ্যান। এটার মডেল হচ্ছে রিগেল মডেলের। এটার সুবিধাটা হচ্ছে আপনার এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেড। এই যে পাখাটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেডের পাখা। সুন্দর একটা ডিজাইন করা আছে এটার মাঝখানে। আর এটার যে পেইন্টটা করা হয়েছে সম্পূর্ণ পাউডার কোটেড ডেকো পেইন্ট, এটাকে বলে ডেকো পেইন্ট, পাউডার কোটেড। এই কালারগুলোর লাইফ টাইম গ্যারান্টি রয়েছে, এগুলোর কালারগুলো কখনো উঠবে না। আর এটার যে ডিজাইনটা, এই যে নিকেল করা এই ডিজাইন, গোল্ডেন কালারের ডিজাইনটা, এটা যখন আপনার ফ্যানগুলো ঘুরবে খুবই সুন্দর লাগে। আমি দর্শকদেরকে ফ্যানটা আমার হাতে নিয়ে দেখাচ্ছি। তো দর্শক, এই ফ্যানটা সবচেয়ে যেটা গর্জিয়াস লুক সেটা হচ্ছে এই ফ্যানটার পুরা বডিটা ঘুরবে কিন্তু মাঝখানের এই ডিজাইনটা ঘুরবে না। আপনি যখন 4টা পাখা এই ফ্যানটাতে সেট করবেন, এটা ইনস্টলের পর আপনার মাঝখানের ডিজাইনটা কিন্তু ফিক্স থাকবে আর পাখাগুলো ঘুরবে, পুরা বডিটা ঘুরবে আর ডিজাইনটা ফিক্স থাকবে। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। আমার খুবই ভালো সেল করছিলাম। আমি গত বছরে এই ফ্যানটা ম্যাক্সিমাম কোয়ান্টিটি আমি সেল করছিলাম। তো এই দর্শক এটা হচ্ছে আপনার পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান। দেখুন, এগুলো সম্পূর্ণ 100% অরিজিনাল সিলিং ফ্যান। সেটা বোঝার একটা উপায় রয়েছে, আমি আমার আগের ভিডিওগুলোতেও দেখিয়েছিলাম যে পাকিস্তানি অরিজিনাল ফ্যান কিভাবে বুঝবেন। দেখুন প্রথমে কি লেখা আছে। এই ফ্যানগুলো সম্পূর্ণ 100% পিওর কপার ওয়্যার দ্বারা তৈরি। এই যেমন খোদাই করা লেখা আছে, এখানে কোনো আপনার স্টিকার না বা এখানে কোনো ইয়ে দিয়ে লিখে দেয় নাই, সম্পূর্ণ খোদাই করা লেখা। এরপর আছে আপনার 2023 সাল। এগুলা একদম নতুন কালেকশন আমাদের। আর সবচেয়ে বড় কথা যেটা, অরিজিনাল ফ্যান চেনার উপায় হচ্ছে বডিতে খোদাই করা লেখা থাকবে মেড ইন পাকিস্তান, খোদাই করা লেখা থাকবে। এগুলো কোনো স্টিকার না, এগুলো সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট হয়ে আসে একমাত্র যে ফ্যানগুলো, সেগুলোতে আপনাদের খোদাই করা লেখা থাকবে। অনেকে বিভিন্ন ধরনের ফ্যানের ছবি তুলে পাঠায় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে, যে ভাই এই ফ্যানটা আপনার দেখুন, আমাদেরকে পাঞ্জাব নামে ফ্যানটা দেখাচ্ছে, পাক পাঞ্জাব, কিন্তু বডিতে কিন্তু খোদাই করা লেখা নাই। তো সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলো আপনাদেরকে একটু কেয়ারফুলি বলি যে ফ্যান আমার থেকে নেন, যার থেকে নেন, অন্তত ঠকবেন না। আমার ভিডিওটা আপনারা একটু ভালো করে কেয়ারফুলি দেখবেন। পুরো ভিডিওটা দেখলে অনেকে এগুলা আসলে স্কিপ করে যান, সেক্ষেত্রে ওই ধোঁকা খাওয়ার সুযোগ তো অবশ্যই থাকে। যখন আপনি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন তখন বুঝতে পারবেন যে এই ফ্যানটা আদৌ অরিজিনাল কিনা। তো এরপরে দেখুন, এখানে আপনার যিনি ম্যানুফ্যাকচারার নজির ইন্ডাস্ট্রি, সেটাও খোদাই করে দেওয়া হয়েছে। তো দর্শক, আমি এখন আপনাদেরকে ফ্যানটার বক্সটা দেখাচ্ছি। ফ্যানটা টোটাল সেট করার পরে এভাবে 4টা পাখা আপনারা দেখতে পারবেন। এটার ব্র্যান্ডটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার ফ্যান। এরপরে আপনার পাওয়ারফুল, ডিউরেবল, ইকোনমিক্যাল, তারপরে ডাবল বল বেয়ারিং এবং কপার ওয়েন্ডিং। এরপরে দেখুন এখানেও লেখা আছে 100% কপার গ্যারান্টেড।
ISO সার্টিফাইড একটা কোম্পানি। মডেলটা হচ্ছে রিগেল, মেড ইন পাকিস্তান, সম্পূর্ণ একটা পাকিস্তানি ব্র্যান্ড, পাক পাঞ্জাব ব্র্যান্ড। তো দর্শক, এগুলো নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, এই ফ্যানগুলো যারা চিনে তারাই কিনে। তো তাদের জন্য আসলে টার্গেট করে আমাদের এই ভিডিওটা দেওয়া। আমার বিভিন্ন প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা বাসা বাড়ির জন্য একটা আপনার ড্রয়িং রুমের জন্য বা ডাইনিং স্পেসের জন্য একটা ভালো এবং দেখতে সুন্দর, খুবই গর্জিয়াস একটা ফ্যান চান। তাদের জন্য এই ফ্যানটা একটা সুইটেবল ফ্যান এবং খুবই দেখতেও গর্জিয়াস এবং আপনার মিডিয়াম বাজেটের ভিতরে খুবই ভালো একটা ফ্যান। যার কারণে আমি সবার কথা চিন্তা করে এই ফ্যানটা নিয়ে আপনাদের ভিডিও করার চেষ্টা করি সবসময়। দামি ফ্যান আমার কাছে আরও অনেক রয়েছে, 16, 17,000, 12,000, 9,000 টাকা দামেরও ফ্যান রয়েছে। আসলে সবার ক্ষেত্রে এই ধরনের এই বাজেটের ফ্যানগুলো ক্রয় করা আসলে সম্ভব হয় না। সেজন্য আমি রিগাল মডেলের এই ফ্যানটা নিয়ে বেশি কাজ করি, কারণ এটা সাধ্যের ভিতরে খুবই গর্জিয়াস এবং খুবই ভালো একটা ফ্যান। দর্শক, এখন আসি এই ফ্যানটার দাম কত। এটার 56 ইঞ্চি সাইজ। এই ফ্যানটার দুইটা কালার অ্যাভেলেবেল হয়, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক। ব্ল্যাক কালারটা আমার আপাতত স্টকে নাই, তবে রিসেন্টলি আমার স্টকে ব্ল্যাক কালারটা চলে আসবে ইনশাল্লাহ। বেশিরভাগ আপনার বাসা বাড়িতে যারা সাদা বা সিলিংয়ের সাথে অফ হোয়াইট কালারটাই সবাই বেশিরভাগ চুজ করে থাকেন, তো সেজন্যই আসলে অফ হোয়াইট কালারটা খুবই ভালো চলে। পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই রিগাল মডেলে 4 পাখার সিলিং ফ্যানটার মূল্য রাখছি আমরা মাত্র 7,200 টাকা। আপনি বলবেন যে এত দাম কেন? তো এর আগেও তো বা এর আগের ভিডিওগুলোতে আপনি আরো কমে প্রাইস বলছেন। তো তখনকার সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন কিন্তু একরকম না। এটা আমরা সবাই বাঙালি, আমরা আমাদের দেশের যে অবস্থা পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি শুধু দেশের না, পুরো বিশ্বব্যাপী একটা অর্থনৈতিক মন্দা যাচ্ছে। 2 টাকার জিনিস 5 টাকা দিয়ে আমাদের কিনতে হচ্ছে, বিক্রিটাও বেশি। তো সেদিক চিন্তা করে আসলে ইকোনমিক্যালি ভাবে চিন্তা করতে গেলে আসলে ফ্যানগুলা যেহেতু পাকিস্তান থেকে ইম্পোর্ট হয়ে আসে, মাঝখান দিয়ে আমাদের গভর্নমেন্ট কর্তৃক এলসি বন্ধ ছিল, আমরা আমদানি করতে পারি নাই। সেক্ষেত্রে পার্সেল পণ্যগুলোর দাম একটু বেশি দিয়ে কেনা, যার কারণে আসলে দামটা একটু বাড়ছে। এটা আমরা স্বীকার করছি, আমরা বেশি দিয়ে কিনতেছি, যার কারণে আমাদের বিক্রি করতে হচ্ছে বেশি। তো দর্শক, 7,200 টাকা হলে আপনারা আমার থেকে পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই রিগাল মডেলের ফ্যানটা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার প্রবাসী যারা ভাইরা আছেন তারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তাহলে আমি আপনাদের বলে দেওয়া ঠিকানা ইনশাল্লাহ 24 থেকে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করে দিতে পারি। সুপ্রিয় দর্শক, সেকেন্ড আমি যে ফ্যানটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড কাশ্মীর গোল্ড। কাশ্মীর গোল্ড 4 পাখার একটা সিলিং ফ্যান। আমি অলরেডি ফ্যানটা আনবক্স করে রেখেছি, আপনি দেখতে পাচ্ছেন। এই ফ্যানটা হচ্ছে কাশ্মীর 4 পাখার ফ্যানটা, খুবই সুন্দর একটা ফ্যান। এটা সাইজ হচ্ছে 56 ইঞ্চি সাইজ। দেখুন এখানে সব কিছু লেখা আছে ইন ডিটেলস। এটার আরপিএম হচ্ছে 300 আরপিএম, 80 ওয়াট, 220 ভোল্টেজ এটা চলবে, 1400 mm অর্থাৎ 56 ইঞ্চি এবং বিএসটিআই কর্তৃক অনুমোদন প্রাপ্ত এগুলা। এরপর আপনার লং লাইফ গ্যারান্টিড পার্টনার। তো যেহেতু আমাদের দেশীয় ব্র্যান্ড, সেক্ষেত্রে আপনার এই ফ্যানটার একটা অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। এই ফ্যানটার আমাদের কোম্পানি থেকে 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। যদি 7 বছরের ভিতরে কয়েলের বা বিয়ারিং জনিত কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা এটা আপনাদেরকে রিপ্লেস করে দেবো। আর গ্যারান্টি কার্ডটা তো মাস্ট আপনাদের রাখতে হবে। তো আমি ফ্যানটা একটু আপনাদেরকে দেখাই। এই ফ্যানটার যে ব্লেডটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেড, পাউডার কোট পেইন্ট। আর এইগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার ফাইবারের ডিজাইন করা। এটা তো আপনার এই কাশ্মীর ফ্যানটা তো খোদাই করা লেখা আছে কাশ্মীর গোল্ড ফ্যান, ভিতরে খোদাই করা লেখা আছে। আমি যেহেতু পাখা লাগিয়ে ফেলেছি, আসলে আমি দেখাতে পাচ্ছি না। অরিজিনাল কাশ্মীর ফ্যান বোঝার জন্য আপনার ভিতরে কাশ্মীর গোল্ড ফ্যান খোদাই করা লেখা থাকবে। তো দর্শক, 56 ইঞ্চি কাশ্মীর 4 পাখা এই সিলিং ফ্যানটার আমরা মূল্য রাখছি আপনাদের জন্য মাত্র 3,850 টাকা, অর্থাৎ 3,850 টাকা হলে আপনারা আমাদের থেকে কাশ্মীরের 4 পাখার এই সিলিং ফ্যানটা নিতে পারেন। খুবই গর্জিয়াস একটা ডিজাইন, যেটা সবার খুবই পছন্দ। যারা দেশীয় ব্র্যান্ডের ভিতরে একটা ভালো মানের সিলিং ফ্যান চাচ্ছেন, তাদের জন্য কাশ্মীর 4 পাখার ফ্যানটা একটা সুইটেবল চয়েস হবে বলে আমি মনে করি। যাদের পছন্দ হবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের বলে দেওয়া ঠিকানা ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো। এরপরে লাস্ট আমার যে সিলিং ফ্যানটা আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড প্রদীপ কোম্পানির, অন্বেষা কর্পোরেশনের। এটার মডেলটা হচ্ছে প্রদীপ সুপার ডায়মন্ড সিলিং ফ্যান। এটাও একটা 4 পাখার ফ্যান। সবাই হয়তো মনে মনে প্রশ্ন করেন যে আপনি 4 পাখার ফ্যানগুলো কেন দেখাচ্ছেন, কেন 3 পাখার ফ্যানের কি সমস্যা? অ্যাকচুয়ালি 3 পাখার ফ্যানগুলোর চেয়ে 4 পাখার ফ্যানগুলোর আরপিএম বেশি এবং বাতাসটা তুলনামূলক 3 পাখার চেয়ে অনেক বেশি হয়ে থাকে, কারণ এগুলোর যে মোটরগুলো, এগুলো অনেক বড় মোটর, আর এগুলো হাওয়া বাতাস অনেক ভালো এবং অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম ব্লেড। তো দর্শক, এটার প্রদীপ কোম্পানির পক্ষ থেকে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এই ফ্যানটার।
এটার স্পেসিফিকেশন এখানে দেওয়া আছে, আরপিএম 320, আর বাকি সবই কাশ্মীর গোল্ড ফ্যানের মতোই সেম সবকিছুই। তো এটা আমি আপনাদেরকে এখন ফ্যানটা সম্পর্কে বলি। এটা ডিজাইনটা তুলনামূলক কাশ্মীর থেকে কিছুটা ডিফারেন্স, আর বাকি সবকিছু প্রায় সেম। কাশ্মীর আর প্রদীপের প্রায় সবকিছুই সেম, শুধু এই ডিজাইনটা একটু ভিন্ন রয়েছে। ব্র্যান্ড ভেদে আসলে একটু ডিজাইন চেঞ্জ করা লাগে, যার কারণে ব্র্যান্ডরা করছে। তো প্রদীপ সুপার ডায়মন্ডের এই ফ্যানটা আপনারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বলে দেওয়া ঠিকানা আমরা পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে এই প্রদীপ সুপার ডায়মন্ড 4 পাখার ফ্যানটার দাম কত। এটার বর্তমান মার্কেট প্রাইস এবং অ্যানালাইসিস করে আমি আপনাদের জন্য একটা সীমিত প্রফিটে আপনাদের একটা প্রাইস দিচ্ছি, একটা বেস্ট প্রাইস। সেটা হচ্ছে 4200 টাকা। প্রদীপের এই ফ্যানটা 4200 টাকা হলে আপনারা আমার থেকে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আপনার বলে দেওয়া ঠিকানা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো। তো দর্শক, চলে এলাম বিদায় লগ্নে। যাওয়ার আগে দিয়ে কিছু আপনাদের সাথে মূল্যবান কথা শেয়ার করছি। সেটা হচ্ছে, আমাদেরকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন, ভাইয়া কিভাবে আপনার থেকে নিতে পারি, বা এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, আপনার জিনিস ভালো হবে কিনা খারাপ হবে। আমরা আসলে পুরো ভিডিওতেই কিন্তু সবকিছু ডিটেলস আপনাদেরকে বলে দিই। তো সেক্ষেত্রে অনেকে আছেন যারা স্কিপ করে চলে যান, পুরো ভিডিওটা আসলে দেখেন না খেয়াল করে। আবার অনেকে বা দাম কত বলে কমেন্ট করেন, কিন্তু আসলে আমরা ভিডিওর ভিতরে সম্পূর্ণ দামগুলো বলে দিই আপনাদেরকে। আপনারা ভিডিওগুলো একটু ডিটেলস দেখবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর অনেকেই আমাদেরকে, আমার যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন, অনেকে আমাকে কোশ্চেন করেন যে আপনার পেমেন্ট সিস্টেমটা কিভাবে, বা আপনারা কিভাবে অর্ডারগুলো নিয়ে থাকেন। অর্ডার করার ক্ষেত্রে যে আসলে আমরা প্রথমে একটা অগ্রিম কনফার্ম মানি, যেটা অর্ডার জাস্ট আপনি অর্ডার কনফার্ম করছেন, সেক্ষেত্রে আমরা মিনিমাম একটা অ্যামাউন্ট নিয়ে থাকি, সেটা 500 থেকে 1000 টাকার ভিতরে হয়ে থাকে। এই টাকাটা আপনি আমাদেরকে বিকাশ, নগদ, যে কোনো একটা পেমেন্ট সিস্টেমে আপনার আমাদেরকে অগ্রিম পেমেন্ট করে দিয়ে, এরপর আপনার নাম, ঠিকানা, সম্পূর্ণ ডিটেলস, অ্যাড্রেসটা আমাদেরকে টেক্সট করে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমরা আপনাদের বলে দেওয়া ঠিকানায়, গ্রাম হোক, সেটা থানা হোক, জেলা পর্যায়ে হোক, সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। আর আমার প্রবাসী কিছু ভাইরা আছেন যারা আমাকে বলেন যে ভাই, আমার বাসায় ওরকম কেউ নাই আপনার কুরিয়ার সার্ভিসে গিয়ে আসলে পার্সেলগুলো আনার মতো, আপনি কি হোম ডেলিভারি করে দিতে পারবেন কিনা। জি অবশ্যই, আমরা গত 2 বছর থেকে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে হোম ডেলিভারি করে আসতেছি। একদম আপনার গ্রামের যে কোনো এলাকায় হোক, প্রত্যন্ত অঞ্চলগুলোতেও আমরা হোম ডেলিভারি করে আসতেছি। আপনার বলে দেওয়া ঠিকানা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। যারা আমার প্রবাসী ভাইয়েরা আছেন, তারা আপনারা নিশ্চিন্তে আমার থেকে পণ্যগুলো কিনতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ চালু আছে, এবং আমার বিকাশ অ্যাকাউন্ট এবং নগদ অ্যাকাউন্ট যে নাম্বারে, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দর্শক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে একটি কথাই বলবো, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন, অলরেডি ফলো করে রেখেছেন, তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, তারা আমার পেজটি ফলো করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো কিন্তু নিয়ে আমরা সবসময় চিন্তা ভাবনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা, আমাদের বিজনেস টাইম সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত, এর ভিতরে আপনারা কল করবেন যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ। আর ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি শেয়ার করে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।